আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিও। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি ছাগলের খামারে। কথায় আছে নেশা থেকে পেশা। দর্শক, আমরা ঠিক সেরকম একটি জায়গায় অবস্থান করছি। উনি একজন শিক্ষক হয়েও গড়ে তুলেছেন খুব সুন্দর একটি ছাগলের খামার এবং পাশাপাশি রয়েছে ওনার গরুর খামার। আমরা কথা বলবো তার সঙ্গে, জানার চেষ্টা করবো উনি কিভাবে এই খামারটি তৈরি করলেন এবং এটা আইডিয়া কোথা থেকে পেলেন, কিভাবে উনি খামারটিকে পরিচালনা করতেছেন। বিস্তারিত সকল বিষয় আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করবো। তো চলুন আমরা কথা বলি শাহিন স্যারের সঙ্গে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম আপনার খামারে, আপনার খামার ভিজিট করার জন্য। মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে দেখে। প্রথমে জানতে চাচ্ছিলাম আপনি শুরু করছিলেন কিভাবে, কতদিন আগে শুরু করেছিলেন? এটা 2017 সালের শেষের দিকে আরকি শুরু করছি, অক্টোবরের দিকে আরকি 2017। আচ্ছা, শুরুটা কিভাবে ছিল? এটা কি আপনার প্রথমে ইন্টেনশনটা কি এরকম ছিল যে কমার্শিয়ালি করবেন? না, প্রথমে আমি শখের বসে আরকি প্রথম দিনে 3টা ছাগল নিয়ে আসি। আচ্ছা, নিয়ে আসার পরে মানে শখটা আরো বাইরে যায়। 1 সপ্তাহের মধ্যে আরো কয়েকটা নিয়ে 9টা প্রথম শুরু করি আরকি। আচ্ছা। প্রথমে যখন শুরু করেছিলেন তখনকার ইনভেস্টমেন্ট কেমন ছিল? তখন 9টাতে কেমন ধরেন 5 লাখ 5.5 লাখ টাকা। 5 লাখ, 5.5 লাখ টাকা ছিল। আচ্ছা, এখন মোটামুটি আপনার এখানে কতগুলো ছাগল আছে? এখন 82টার মতো আছে। মাশাআল্লাহ, অনেক। তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনার এখানে পাঠাও আছে। এটার বয়স কতদিন হবে? এটার 2.5 থেকে 3 এর মধ্যে আরকি। ৩ বছর বয়স হবে। আপনি এখানে মোটামুটি এদেরকে খাবার-দাবার কেমন কি দিচ্ছেন? থেকে প্রথমে সকালবেলা খড় কাটে ওই যে আমার গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, কালের মানে ছাল, মানে এগুলো দিয়ে খড়টা একটু হালকা ভিজে দিয়ে দিই। তারপরে 10টা 11টার দিকে নেপিয়ার ঘাস দিই। আচ্ছা। আবার বিকেলবেলা ওই সকালে দানাদার খাবার ওই খড় দিয়ে মাখায় দিই। তাতে আপনার প্রতি মাসে কেমন টাকা খরচ আসে এখান থেকে? এই মাসে তো প্রায় 50-এর কাছাকাছি যায়, ৫০,০০০ টাকার মতো যায় খরচ। মানে আ লেবার টেবার সব সহ আর কি। কতজন লোক রাখছেন এখানে কাজ করার জন্য? এখানে আছে সব, মানে আমার তো গরুর ফার্ম আছে, গরুর ফার্মে এটা মিলে 4 জন কাজ করে আর কি। ৪ জন কাজ করে। আচ্ছা, এখন আপনি মোটামুটি যতদিন থেকে এটা লালন-পালন করতেছেন, আ তাতে কি আপনি কি মনে করতেছেন? এখান থেকে প্রফিট বেশি হচ্ছে না খরচটা বেশি হচ্ছে, কোনটা? না, এখানে খরচটা তো হলো মনে করেন যে প্রতিদিনের খরচ মান্থলি হিসাব। আচ্ছা, আর বাচ্চাটা তো এটা মানে অন্য কোনো মুদির দোকান বা অন্য কোনো দোকান না, এটা প্রতিদিনের প্রফিট পাওয়া যাবে। এখানে হয়তো ধরেন 4 মাস পরে বা 6 মাস পরে বা 5 মাস পরে বাচ্চার এগুলো একটা লট বের হয়। ধরেন এখানে ছাগলগুলো একটা বৈশিষ্ট্য আছে যে যখন ছাগলগুলো হিটে আসে, ধরেন 10 থেকে 15 দিনের মধ্যে সব ছাগল হিটে চলে আসে। জি। আবার বাচ্চাগুলো হলে তখন ওই রকম 2-4 দিন 5 দিনের ব্যবধানে 15 দিনের মধ্যে সব বাচ্চাগুলো ছাগলগুলো ডেলিভারি হয়ে যায়, বাচ্চা চলে আসে। আবার এগুলো 2 মাসের মধ্যে আবার কনসেপ্ট করে আবার আসে। এইভাবে ধরেন বছরে 2বার তো আসেই। হ্যাঁ, 2বার বাচ্চা পাই আমি বছরে। আচ্ছা। তো সেখানে কোনো কোনো ক্ষেত্রে 2-1টা ছাগলে হয়তো 13-14 মাস পর্যন্ত লাগে, সেটা 2-1টার আর কি। আর ম্যাক্সিমামই মনে করেন যে ধরেন 5 মাসে বাচ্চা দেয়, 1-1.5 মাসের মধ্যে ইয়ে হয়, মানে 2 মাসে বেশি দেয় না, 5-2-7 যদি হয়, ওই ধরেন 14 মাস সর্বোচ্চ আর কি। আচ্ছা। তো আমি যতটুকু জানি আপনি আ শিক্ষকতা করতেছেন। হ্যাঁ, আমি একটা উপজেলা পাইলট হাই স্কুলের প্রধান শিক্ষক আর কি। আলহামদুলিল্লাহ। তো শিক্ষাগতার পাশাপাশি আপনি যে এই প্রফেশনে আছেন, তো এটাতে আসলে আপনার সময়টাকে কিভাবে মেইনটেইন করতেছেন? সময় তো মনে করেন আসলে যেহেতু লোকজন আছে, খাবার দাবার তো এরাই দেয়, এরাই খাওয়ান পরিচর্যা সব এরাই করে। সময়টা বলতে যদি কোনো সময় অসুস্থ হয় সেটা হয়তো ট্রিটমেন্ট দিতে হয়, এইটুকুই সময়, তার বাইরে কোনো সময় লাগে না। আর আপনি যদি কৃমির ঔষধ এবং ভ্যাকসিন সঠিকভাবে করেন আর ছাগলকে যদি ঠান্ডা না লাগান এবং বৃষ্টিতে যদি না ভিজান, তাহলে ইনশাল্লাহ আপনার কোনো রোগ বালাই নাই আর কি। মূলত আপনার ছাগলগুলোর রোগবালাইগুলো কেমন ধরনের রোগবালাইগুলো বেশি হয়? ঠান্ডাজনিত সমস্যাগুলো বেশি হয়? ঠান্ডাজনিত সমস্যা শীতকালে হয়, আর বর্ষার সময় ভিজলে পারে। আর যদি না ভিজেন তাহলে কোনো সমস্যা নেই, শীতে ঠান্ডা না লাগলে কোনো সমস্যা নেই। আর এখানে পিপিআর ভ্যাকসিনটা বছরে একবার দিতে হয়। আমরা বছরে মানে ভ্যাকসিন দেওয়ার পরে 1-2 মাস আগে আর কি ভ্যাকসিনটা দিয়ে দিই আর কি, 1 বছর পূর্ণ হওয়ার আগে। আর খুরা রোগটা দিতে হয়, কিন্তু ওইভাবে ছাগলের লাগে না আর কি, না দিলেও চলে, দিলে অনেক ভালো আর কি। আর কৃমির ওষুধটা এখানে 4 মাস পর পর দিতে হয় আর কি। সেল করতেছেন কিভাবে? অনলাইনে সেল করতেছেন? হ্যাঁ, না এগুলো অনলাইনে সেল হয়ে যায়। অনলাইনে সেল হয়ে যায়? অনলাইনে সেল বলতে আমি অনলাইনে সেল করি, তারপরে আমি এখানে অনলাইন বলতে আমি বলি যে ছাগলটা কেনার সময় তাদেরকে আসতে বলি আমি। আচ্ছা। এখন ওনারা যখন আমার বাসায় আসে ছাগল দেখে পছন্দ হলে, দাম হয়ে গেল, ছাগলটা রেডি থাকলে টাকা দিয়ে নিয়ে চলে যায়। আর যদি রেডি না থাকে, হ্যাঁ, হয়তো ওটা সময় হয়তো আর 10-12 দিন 15 দিন বা 1 মাস যদি বা 2 মাস আমার কাছে থাকে, ওনারা দেখে গেল, পরে আমি মনে করেন ট্রান্সপোর্টে পাঠিয়ে দিই আর কি, গাড়িতে উঠিয়ে দিই, চলে যায়, মানে ওনার ঠিকানায় চলে যায় আর কি গাড়ি। আচ্ছা, যদি কোনো দর্শক মানে ছাগল নেয়ার জন্য আগ্রহ পোষণ করে, সেক্ষেত্রে রিকোয়ারমেন্ট কি? আপনি মূলত অ্যাডভান্স নিয়ে রাখেন?
না আসলে কিভাবে প্রসিডিউরটা একটু যদি বলতেন। এখানে রেডি মাল থাকলে উনি আসবে, দেখে পছন্দ হলে টাকা দেবে, নিয়ে চলে যাবে। আর যেমন এই বাচ্চাগুলো আছে, এগুলো 2 মাসের মতো বয়স, এগুলো ধরেন আরো কমপক্ষে 1 মাস তো থাকবেই, 2 মাসও থাকতে পারে, 1.5 মাসও থাকতে পারে। উনি যদি বলে আমি 1 মাস পরে নিয়ে যাবো, নিয়ে যাবে। আর যদি মনে করেন আমার কাছে 1.5-2 মাস থাকে, এটা আমার কাছে থাকবে, উনি বায়না করতে হবে। তখন একজন কাস্টমার সে যদি এটা চয়েস করে, আমি তো বলতে পারবো ভাই এটা আমি বিক্রি করছি, বায়না নিছি। আর না হলে তো আপনার মুখের কথা আমি তো ওটা আটকে রাখবো না, কাস্টমার পেলে তো আমি আটকাবো না। জি জি, আমি একটু জানতে চাচ্ছিলাম আপনি এগুলা কোনটা কেমন রেটে বিক্রি করতেছেন, আমাকে যদি একটু আইডিয়া দিতেন যে রেট অ্যাডাল্ট, একটা নিউ অ্যাডাল্ট বা নতুন যেগুলা হচ্ছে একদম বাচ্চা, কোনটা কোন রেটে বিক্রি করতেছেন যদি একটু আইডিয়া দিতেন আমাকে। এখানে মনে করেন যে হাই কোয়ালিটির যেগুলো বাচ্চা আসে আর কি, জি, হাই কোয়ালিটির বাচ্চাগুলো এখানে মনে করেন 55 থেকে উপর দিকে আর কি, কারণ যেটা যত কোয়ালিটি আসবে তত। আর যেগুলো কোয়ালিটি নেই, ক্রস ব্রিড আসলে 15-20 হাজার টাকা আমার এখানে নাই। এখানে হয়তো বা 2-1টা বাচ্চা বের হয়, কোনো কোনো সময় দেখা যায় 2-1টা যদি বার হয়, সেগুলো আমরা কম দামে দিয়ে দিই আর কি। মানে সপ্তাহে এক হয় না, কম বেশি হয় আর কি। যেমন এখানে আপনি বাচ্চা দেখতেছেন, 55,000 টাকার বাচ্চা আছে, 60,000 টাকারও আছে, 70,000 টাকারও আছে। তার মানে তোতাপুরি এটা মুখের পাঁচটা যত ছোট হবে, গোল হবে, এবং নিচের পাড়িটা যত বাড়ানো এবং উপর দিকে ভাঁজ থাকবে, সেগুলোর ডিমান্ড তত বেশি। মানে মূলত তোতাপুরি নির্ভর করে মুখের পাঁচের উপর, দৈহিক বৈশিষ্ট্য বা অন্য কোনো কিছুর উপর নয়। এখানে কালার হলো, কে কোন কালার নেবে সেটা তার শৌখিনতা, চাকচিক্যের বিষয়, কিন্তু তোতাপুরি নির্ধারণ মূলত মুখের পাঁচের উপরে তোতাপুরি নির্ধারণ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন ভাই আসছে, উনি খামারটিকে পরিদর্শন করার জন্য। তার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো কোথায় আছি। থেকে আসছেন? আমি বগুড়া শহর থেকে আসছি। মূলত কি উদ্দেশ্যে আসা? মূলত আমি শাহিন ভাইয়ের এই যে শৌখিন যে তোতাপুরি খামার, জি, এইটা দেখে উদ্বুদ্ধ হয়ে এখান থেকে নেওয়ার জন্য এসেছি আর কি। আচ্ছা, আমি একটা নতুন উদ্যোক্তা এবং শুরু করতে যাচ্ছি নতুন ভাবে। আশা রাখি এখান থেকে ভালো জিনিস পাবো, এবং এটা দিয়ে যেন আমার খামারের সাফল্যোত্তর উত্তরোত্তর বৃদ্ধি পায়, এটাই আমি চেষ্টা করব আর কি। ইনশাআল্লাহ। তার কারণ বাজারে অনেক ছাগলই আছে, কিন্তু তার কোয়ালিটি এবং কোয়ান্টিটি ভালো না। ওকে, আমি চাই যে যেটা আসলে অরিজিনাল ব্রিড এবং ভালো হবে, জি জি, সেইটা দিয়ে যেন আমি আমার খামারটা শুরু করতে পারি। তার কারণ যখন একজন খামারের কাছ থেকে নেব, সেখান থেকে পিওরিটি গ্যারান্টি থাকে, আর যখন বাজার থেকে নেব সেখানে অনেক অসুখ বিসুখ এগুলো আক্রান্ত থাকে, কোয়ালিটির কম বেশি হয়, কোয়ালিটি কম বেশি থাকে। জি জি জি, এটাতে হয়তোবা এখানে 2 টাকা বেশি লাগতে পারে, বাজারে হয়তো 2 টাকা কম, কিন্তু সেই জিনিসটা বাসায় নিয়ে আসার পর যদি নাই টিকাতে পারি, সেটা আমার পুরোটাই বিনষ্ট হলো। রাইট। আর এখান থেকে ভালো এর আগে কি আপনার খামার ছিল বা এর আগে ছিল? হ্যাঁ, আমার আরো অনেক ইয়ে আছে, পাশাপাশি কবুতরের খামার আছে, কুকুর আছে, বিদেশি কুকুর আছে, ক্যাট আছে, আচ্ছা আচ্ছা ছাগলও ছিল, কিন্তু এইরকম শৌখিন ছিল না ইতিপূর্বে, আচ্ছা, কম পরিসরে ছিল। এখন মাশাআল্লাহ বড় করার চেষ্টা করব। ওকে ইনশাআল্লাহ। দর্শক আমরা এক ভাইয়ের সঙ্গে পরিচিত হলাম। উনি আসলে স্যারের খামারটি ভিজিট করতে এসেছে এবং উনি এখান থেকে ছাগল সংগ্রহ করতে চায়। ইনশাআল্লাহ কোনো এক সময় আমরা হয়তো তার খামারটি ভিজিট করে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনি একটু আমাকে বলেন যে কোয়ালিটি ফুল ছাগলগুলো চিনবো কিভাবে, তার গঠনগুলো কেমন হবে যে তারা আমরা বুঝতে পারবো যে এটা মোটামুটি কোয়ালিটি ফুল একটা ছাগল। এই জিনিসটা আমার অনেকেই তো আসলে নতুন করে তারা শুরু করতে চাচ্ছে, অনেকে তো আপনারা বুঝতে পারবে না। দর্শক আমরা একটু দেখবো যে আসলে কি কি স্ট্রাকচার দেখলে বুঝতে পারবেন যে এটা 100% এই ছাগলটার মুখটা দেখেন, জি, এই যে এটা কতটা বাঁকা এবং কত ছোট, জি জি, নিচের পাঁচটা বাড়ানো এবং উপর দিকে ভাঁজ করা। রাইট, হ্যাঁ, এখানে এই ছাগলটার কোয়ালিটি একরকম। জি জি, আবার এখানে দেখেন আরেকটা ছাগল পাশাপাশি আছে, ওখান থেকে দেখুন, সমস্যা নাই। এই ছাগলটা দেখেন, ওর চেয়ে এটার মুখের ভাঁজ কিন্তু কম, একটু কম। ওটাও তোতাপুরি, এটাও তোতাপুরি। এখানে টাকার ডিফারটা এখানে হয়ে যায়, দামের বিষয়টা। কোনটা মানে ওটা বেস্ট? হ্যাঁ, ওটা বেস্ট। এটা যত ভাঁজ বেশি হবে, মুখটা ছোট হবে, নিচের পাটিটা যত বাড়ানো থাকবে, সেটার দাম তত বেশি হবে, সেটার কোয়ালিটি তত বেশি হবে। আচ্ছা আচ্ছা, আবার এর মধ্যে কিছু আছে, যেমন এই পাঠাটা, এই যে পাঠাটা মনে করেন, এই যে জিবলা পাঠা, এগুলোর দামও বেশি। আচ্ছা, আর বাংলাদেশে সাধারণত সব জায়গায় সচরাচর যেগুলো ইউটিউবে আমরা দেখি, তোতাপুরি এই যে জিবলা পাঠাগুলো ম্যাক্সিমাম গুলো মুখ লম্বা থাকে, আর আমার এটা দেখেন মুখটা কত ছোট, একদম ছোট। দেখেন একবারে ছোট মুখ, জিবলা কত বড় জিবলা, এবং মুখটা একবারে ছোট, পাঁচ। এদিকে নিচের পাড়িটা কতখানি বাড়ান দেখেন, এদিকে ভাজা হেলে গেছে কতটা, মনে করেন পাঁচটা কত বেশি বাড়ানে, মানে এমন অবস্থা দেখেন হালে গেছে, সোজা থাকতেছে না মুখের ইয়েটা, হ্যাঁ হালে গেছে ভাজের ইয়ের জন্য। হ্যাঁ, এবং ছোট সব দিক থেকে।
এখানে কোয়ালিটি ফুল হলো ওগুলো। এখানে মুখ লম্বা, নিচে পাটি একটু বাড়ানো আছে, ওগুলো তোতাপুরি, কিন্তু অত হাই কোয়ালিটি নয়, যার কারণে এগুলো দামের অনেক তারতম্য হয়ে যায় আর কি। দর্শক আবার নতুন করে যারা শুরু করতে চাচ্ছেন, আপনারা অনেক সময় আসলে কোনটা কোয়ালিটি ফুল ছাগল এটা বোঝানো মুশকিল। তো সেই ক্ষেত্রে আসলে আমরা দেখানোর চেষ্টা করলাম যে আসলে কোনটা 100% কোয়ালিটি। যারা প্রতারিত হচ্ছেন অনেকের কাছ থেকে ছাগল ক্রয় করে, তারা এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য করে দেখবেন। তো আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম, আমার মনে হয় যারা অনেকেই আসলে চাকরি পিছে ছুটতেছে, অনেকেই আসলে বেকার, আমি আপনার এখানে এসে যতটুকু বুঝতে পারলাম, তারা যদি এক জোড়া ছাগল দিয়ে শুরু করতে পারে, আমার তো মনে হয় যে এখান থেকে তারা ভালো কিছু করতে পারবে। আপনার হ্যাঁ, অবশ্যই ভালো কিছু করতে পারবে, কিন্তু এখানে মনে করেন যে ইন্ডিয়া থেকে যে মালগুলো আসে, এবং আমি যতদূর দেখছি বা জানি, আমিও তো কিনে প্রথম তো স্টার্ট করছি, এখানে থেকে রেজাল্ট আনা খুব কঠিন। 10টা ছাগল কিনে তার মধ্যে থেকে 3টা 4টে রানিং করা কঠিন হয়ে যায়, বাকিগুলো ম্যাক্সিমাম রিজেক্ট বা গাব হতে চায় না, ইত্যাদি ইত্যাদি, কিছু মারাও যায়। তবে আমার যেটা পরামর্শ, সেগুলো আপনারা ছাগল কিনবেন খামার থেকে কিনবেন। খামার থেকে কিনলে সুবিধাটা কি, এই ছাগলগুলো বাংলাদেশে আবহাওয়া অ্যাডজাস্ট, রাইট। বড়ই কেনেন বা বাচ্চাই কেনেন, যেহেতু এগুলো আসে এখন বাচ্চা দিচ্ছে, তাহলে আবহাওয়া অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপরে এগুলো বাচ্চাগুলো এখানকার আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট। দ্বিতীয়ত, আপনি খামারে গেলে ওই বাচ্চাটার মা বাবাকে দেখে কিনতে পারতেছেন। রাইট। অনেক সময় অনেক খারাপ ছাগলের বাচ্চাও ভালো আসে, হয়তো একটা ভালো পাঠা দিয়ে ব্রিড করাইছে, বাচ্চাটা অনেক ভালো আছে, এটা হাটে কিনলেন বা ব্যাপারীর ব্যাট থেকে কিনলেন, ওর কাছে কিন্তু ওর মা বাবা কিছুই নাই। আপনি এখানে হবে কি, আপনি যখন এটা কিনলেন দেখতেছেন কোয়ালিটি ভালো, কিন্তু ওই ছাগলটা আপনি কোয়ালিটি ফুল প্রোডাকশন পরবর্তীতে পাবেন না আর কি। যার কারণে ব্লাড লাইনের আলাদা একটা গুণ আছে। আসলে খুবই ভালো লাগলো কথা বলে আপনার সঙ্গে। আপনি আসলে নতুন যারা শুরু করতে চাচ্ছে, তাদের জন্য আপনার কিছু বলার আছে কিনা? নতুন যাদের শুরু করতে হয় তাদের প্রতি আমার একটা পরামর্শ, জি। আমার বাড়িতে 100 ছাগল আছে, আপনি আমার বাড়িতে এসে আপনি পাগল হয়ে ছাগল আপনাকে কিনতেই হবে বা আজকে এখনই কেনা লাগবে, এটা কখনোই করতে যাবেন না। রাইট। আমার খামারে আসেন, আরো একটা খামারে যান, আরেকটা যান, 2, 3, 4টা খামার পরিদর্শন করেন, এখান থেকে একটা অভিজ্ঞতা নেন, অরিজিনাল কোনটা, ডুপ্লিকেট কোনটা, বা মোটামুটি কোনটা ভালো বা খুব ভালো কোনটা। এই অভিজ্ঞতাটা জানার পরে তারপরে আপনি যে খামারগুলো দেখলেন, তার মধ্যে কোন খামারে আপনার কাছে ভালো মনে হয়েছে, কোথায় কোয়ালিটিফুল মাল আছে, আপনি সেখান থেকে কিনলে আমার মনে হয় যে কোনো সময় ভালো জিনিসের দাম কখনো পড়েন না। গরুর বাজার যদি খারাপ হয়, আপনি যদি ব্যাপারীরা বলেন গরুর দাম কি রকম, ব্যাপারী বলে যে ভাই যাই জিনিস তার দামই আছে, তার মানে কোয়ালিটিফুল মালের চাহিদা, কদর, ডিমান্ড সবসময় থাকে। দর্শক, আমরা চেষ্টা করলাম স্যারের খামারে যতগুলো ছাগল আছে বিস্তারিত বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আসলে 1 বাই 1 দেখানো বা 1 বাই 1 প্রাইস বলাটা এটা আসলে সম্ভব না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। আমরা চেষ্টা করলাম যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর। আপনাদের যদি এখান থেকে কারো একান্তই ছাগল ভালো লাগে বা প্রয়োজন হয়, আমরা স্যারের নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা তার সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এই পার্টে এটা শেষ করছি ভিডিওটি। দ্বিতীয় পার্টে আমরা স্যারের গরুর ভিডিওটি আমরা দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা ভালো থাকবেন এই পর্যন্ত। তো আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।